মিঠু বলো বেটা এই যে আমি বাগানের মধ্যে চলে এসেছি আর এবার আমি স্নান করবো। তো হচ্ছে অনেক বাসন কুসন আছে, এগুলো সব মিঠু, এই যে দেখো মিঠু গাছের ডালে একেবারে উড়ে বসে গেছে। এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনা খুব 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 ভালো আছি। আর এখন যে সকাল 7:30, এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর আজকে তো মিঠু সোনা 7:30টার সময় ঘুম থেকে উঠে গেছে। আর ওকে আজকে আমি একটু উপরে নিয়ে এসেছি, উপরে একটু কাজ ছিল, তো তাই ওকে একটু নিয়ে এলাম। আর চলো এবার মিঠু সোনাকে নিচে নিয়ে যাবো। মিঠু সোনা কী খাবে, আর এখন একটু ভুট্টা খেয়ে মিঠু সোনাকে উপরে নিয়ে এলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর প্লিজ ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিও দেখতে শুরু করো। আর এই যে আজকে সকাল সকাল মিঠু সোনা আমার পেয়ে গেছে ভুট্টা, আর এটা হচ্ছে আমাদের গ্রামেরই গাছের খেজুর। তো মিঠু সোনার তো খুবই এগুলো পছন্দ। মিঠু সোনাকে এই যে একটু ভুট্টা খেয়ে নিয়েছে। তো এই যে আমি চলে এসেছি আর মিঠু সোনার জন্য কি নিয়ে এসেছি দেখো। মিঠু চলো নিচে নামো। এই দেখো তোমাকে এখানে ভিডিও বানাবো, চলো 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 নিচে নামো। এবার ব্রেকফাস্টে কিছু জলখাবার বানিয়ে নেবো। এই দেখো মিঠু সোনাকে যেই বললাম এখান থেকে ভিডিও বানাবো, সেই মিঠু সোনা আমার এখানে নেমে গেছে। তো এই যে আমি বাগানের মধ্যে চলে এসেছি আর এবার আমি স্নান করবো। তো হচ্ছে অনেক বাসন কুসন আছে, এগুলো সব এই দেখো মিঠু উড়ে চলে গেছে। মিঠু তো এই দেখো গাছ থেকে মিঠু নামার চেষ্টা করছে ভিডিও বানাবার জন্য। মিঠু তুই তো যাওয়ার সময় উড়ে উড়ে চলে গেলিস, তাই নিচে নাম উড়ে। মিঠু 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 সোনা, মিঠু সোনা। এই দেখো মিঠু উড়ে এসে বসে গেছে এখানে। হ্যাঁ চলো নিচে নেমে গেছে। যখন আমি এডিটিং করি তখন কিন্তু মিঠু সোনা ওর ভিডিওগুলো দেখে বসে বসে। এই জন্য মিঠু সোনার কিন্তু ভিডিও বানাতে খুব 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 ভালো লাগে। ও বুঝতে পারে যে আমার ভিডিওগুলো আমি দেখছি। এই জন্য মিঠু সোনা গাছ থেকে ভিডিও বানানোগুলো তার খুব পছন্দ। চলো নিচে নামো নিচে নামো। হ্যাঁ ए बिट्टी के बिट्टी, ए बिट्टी के बिट्टी, मिठू मिठू। মিঠু
এখানে বসবি, আমি থালাগুলো ধুচ্ছি। হ্যাঁ বেটু বিট্টুকা বিট্টি। মিঠু মিঠু, এই দেখ মিঠু কোথায় বসে আছে দেখ। চলো মিঠু নিচে নামো। হ্যাঁ নিচে নামো চলো। পাখিরা উড়ছে, যাবে তুমি? হ্যাঁ মিঠু, ওদের সঙ্গে তুমি যাবে? মিঠু চলো, মিঠু চলো, মিঠু নিচে নামো, নিচে নামো, নিচে নামো। মিঠু মিঠু চলো। এই দেখো মিঠু, চলো নিচে নামো, নামো নামো নামো। হ্যাঁ বাহ সোনা, নিচে নামিয়ে গেছে মিঠু, লক্ষ্মী মিঠু। চলো দেখো, এই দেখো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ মিঠু আমার নিচে নেমে গেছে। আর এবার আমি মিঠুকে এখানে রেখে দেবো। এই মিঠু চলো এখানে থাকো। হ্যাঁ এ বিট্টু, এ বিট্টু, এ বিট্টু, ই মিঠু মিঠু। হ্যাঁ দেখো আরো উড়ে চলে। হ্যাঁ নিচে এখানে উড়ে চলে গেছে। হ্যাঁ চলো নিচে নামতে যেয়ে উড়িয়ে গেলিস। হ্যাঁ আয় আয় চলো মিঠু। তো মিঠু বাঁশবন দিয়ে উড়ে আর আবারও এই যে তোমরা দেখতে পাচ্ছ পেয়ারা গাছের মধ্যে এদিকে এসে বসে গেছে। চলো তোমাদের দেখাবো। মিঠু দেখো ওদিক দিয়ে উড়ে চলে এসছে এখানে। এই বাবা মিঠু চলো মিঠু, এই দেখো এই গাছেতে চলে এসছে, ওই গাছ থেকে ওদিক দিয়ে উড়ে মিঠু এখানে চলে এসছে। হ্যাঁ চলো নিচে নামা, চলো বেটা। এই দেখো কত পেয়ারা। এই মিঠু একটা এত বড় পেয়ারা আছে, পাড়িয়ে দেবো তোকে। মিঠু মিঠু উড়ে এসে চলে এসছে এখানকে, আবার নিচে নেমে গেছে। চলো মিঠু, এই দেখো এই দেখো। হ্যাঁ রুটি দো মিঠু, রুটি দো। হ্যাঁ চলো। তো এই যে এখানে আমি আমাদের বাগানের মুরগির ডিম সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর আমার ভাত এক ফুট হয়ে গেছে। আর এখানে আমার আছে একেবারে আমাদের বাগানেরই তাজা তাজা মহুয়ার ফল, আর এগুলো আমি কালকে একেবারে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজকে সময় হবে না বলে কালকে আমি এগুলো ছাড়িয়ে রেখেছি। আর এই দেখো একেবারে টাটকা টাটকা তাজা তাজা মহুয়ার ফল, এগুলো হচ্ছে আমাদের বাগানেরই ফল। তো এই বাগানের নয়, যে বাগান তোমরা দেখো এটা একটা অন্য বাগান থেকে আমি নিয়ে এসেছি। এই দেখো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি উপরে চলে এলাম, আমি আর মিঠু সোনা। আর এই যে মহুয়ার ফলের আমার যে মামা থেকে উইথ ভিলেজ ফুড যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে ভিডিও বানাবো বলে উপরে চলে এলাম। আর এগুলো এখানে একটু কেটে কুটে দেখাবো বলে আমি এখানে এলাম। আর তোমরা তো দেখেছো নিচে আমার সেরকম কোনো জায়গা নেই, ওখানে খুব ভালো ভিডিও আসেনি, তবুও ওর মধ্যে আমাকে ভিডিও বানাতে হয়। তো চলো এগুলো আমি কেটে কুটে একটু নিই।
তো চলো এবার আমি কিন্তু এই মোহর ফলগুলো কেটে নিই আর তোমাদের দেখাই। এই দেখো মিঠু কোথায় গিয়েছে, দেখো ভর্তি ও জায়গাতে, ওই জায়গাটা হচ্ছে ওর ভীষণ প্রিয়, আর এই ফলগুলো কিন্তু ওর ভীষণ প্রিয়। চলো এই মিঠু নিচে নাও, দেখতে পাচ্ছে উড়ে গিয়েছে, কোথায় বসেছে মিঠু। মিঠু এই যে এখানে ডিম রান্না হয়ে গেছে, আজকে দুটো ডিম, 3টে ডিম নেই না, 2টো ডিম ছিল, 2টো ডিমই রান্না করছে। এগুলো হচ্ছে আমাদের বাগানের মুরগির ডিম, আর এখানে আছে একটা মিক্স সবজি, ভাত তো হয়ে গেছে, আর মোয়া রান্না তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো মিঠুর জন্য একটু ভাত নিয়ে নিয়ে ভাতে দিয়ে দেবো। এই যে চলো মিঠু, হ্যাঁ চলো খাও। গরম আছে নাকি মিঠু? না ঠান্ডা হয়ে গেছে, চলো। তো ভিডিওটি আমার তো অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। দেখা হবে আমি আর মিঠু একটা নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণ টাটা, বাই বাই।